আপডেট দেওয়ার পর মোবাইলে সমস্যা? রেডমি নোট 10, নোট 10 প্রো, প্রো ম্যাক্স, পোকো X2, X3, X3 প্রো মোবাইলগুলোতে আপডেট দেওয়ার পর বেশ কিছু কমন সমস্যা দেখা যাচ্ছে, যেমন ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা, সাউন্ড, টাচ স্ক্রিন কাজ না করা, সিম, মেমোরি কার্ড, ফিঙ্গারপ্রিন্ট ডিটেক্ট না করা, মোবাইল চালু না হওয়া বা চালু হওয়ার সময় লোগো এসে আটকে থাকা। আপডেট এর পর সিপিইউ প্রবলেমের কারণে এইসব সমস্যা হয়ে থাকে। মোবাইল ক্লিনিকে আমরা মাত্র 1 ঘন্টায় দক্ষ ও অভিজ্ঞ হাতে সিপিইউ থার্মাল কুলিং সিস্টেমকে অক্ষত রেখে সিপিইউ রিভল করে এইসব সমস্যার সমাধান করে থাকি। আমাদের রয়েছে 100+ সিপিইউ রিভল করে দেওয়ার অভিজ্ঞতা। স্মার্টফোনের সকল সমস্যার সমাধান মানেই মোবাইল ক্লিনিক। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি। আমাদের ঠিকানা দোকান নং 78, পঞ্চম তলা, শাহ আলী প্লাজা, মিরপুর 10, ঢাকা 1216। যোগাযোগ 01833422221, 01934312040।